ভিউয়ার্স শীতের ভিতরে নিয়ে আসি, দেখেন কত বড় একটা ওভেন, 70 লিটারের একটা ওভেন নিয়ে আসি শীতের মধ্যে। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভাই অনেক শীত পড়ছে, তাই দেখাচ্ছে একটা ওভেন। এটা হচ্ছে 70 লিটারের একটা ওভেন, ইলেকট্রিক ওভেন মিয়াকোর। আর এটার ওয়াট হচ্ছে 2000 ওয়াট, দেখতে পাচ্ছেন 2000 ওয়াট। আর এটা টেম্পারেচার হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস থেকে 250 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, মানে অনেক গরম। তো এই ওভেনটা একজন অর্ডার করছে, এই জন্য আনা হয়েছে। তো আপনাদের কারা লাগলে অর্ডার করতে পারেন। এ হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস। অলরেডি দেখতে পাচ্ছেন, কিন্তু বক্সটা অনেক বড়, এক হাতের মতো লম্বা হবে বক্সটা। আর এই পাশে হচ্ছে 1.5 হাতের মতো লম্বা হবে। 70 লিটার মানে আপনাদের বাসার যা আছে খাবার দাবার সব একসাথে দিবেন, দিয়ে একবার গরম করবেন। আর এটাকে যদি একটু দেখাই নিচে থেকে, এই হচ্ছে ওভেনের মডেল। এখানে টেম্পারেচারের একটু ভলিউম দেওয়া আছে, তারপরে আপনার হিটিং সিস্টেম কোথাও যাবে, তারপরে আপনার ভলিউম, টাইম, এগুলো দেওয়া আছে। আর ওভেনে আপনি চিকেন করতে পারবেন, স্টেক করতে পারবেন, চিকেন স্টেক, ফিশ, কেক, পিৎজা দেওয়া আছে। 35 থেকে 40 মিনিট লাগবে আছে আপনার চিকেনে, তারপর আপনার স্টেকে লাগবে আছে 20 থেকে 30 মিনিট, তারপর আপনার ফিশে লাগবে আছে 20 থেকে 25 মিনিট, তারপর আপনার কেকে লাগবে আছে 40 থেকে 45 মিনিট, পিৎজা লাগবে আছে 15 থেকে 20 মিনিট, ম্যাক্সিমাম কিছু কিছু টাইম দেওয়া আছে। আর 2000 ওয়াটে 70 লিটার, এই যে দেখতে পাচ্ছেন 2000 ওয়াটে 70 লিটার, বেশ বড়। আর এটা অনেক বড় বক্স। এটা হচ্ছে আমাদের ঠিকানা। অনেকে বলতে পারেন ভাই দোকান কোথায় আপনাদেরকে কি অর্ডার করলে কি পণ্য পাবেন? অবশ্যই পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে সাইডে। এখানে বেশ কিছু অ্যাক্সেসরি দেওয়া আছে, দেখুন একটা অ্যাক্সেসরি দেওয়া আছে, একটা অ্যাক্সেসরি দেওয়া আছে যেটা হচ্ছে কিনা স্টিলের একটা প্লেট। তারপর পাচ্ছেন আপনি চিকেন করার জন্য একটা রড ক্লিপ, তারপর পাচ্ছেন নেট, তারপর বাড়িটা কি বুঝি নেই ভালো করে, তো যাই হোক। তো 5 আইটেম যে করতে পারবেন, এই 5 আইটেম যে করতে পারবেন এমন কিন্তু নয়, হ্যাঁ, এছাড়াও কিন্তু অনেক আইটেম করতে পারবেন। তো ভিউয়ার্স, এত বড় একটা ওভেন, 70 লিটার ওভেন যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ওভেনটা আমাদের কাছ থেকে যারা নিতে চান নিতে পারেন 17,900 টাকায়। 5% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, শীতের অফার, মাথা নষ্ট একটা শীতের অফার পেয়ে যাচ্ছেন। 5% ডিসকাউন্ট ভাই, অনেক টাকা কমবে। তো যারা নিতে চান তারা অর্ডার করে ফেলুন, স্ক্রিনে থাকে নাম্বারটিতে। আর আমাদের অ্যাড্রেস তো আবার দেখাই দিচ্ছি। তো সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।